নমস্কার, দ্য বেঙ্গল ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মটরশুঁটি বাটা। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে এই মটরশুঁটি বাটা। খুবই কম সময় এবং কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর যে কেউ খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তবে এসো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেখেছি। এবার একটি পাত্রে মটরশুঁটিগুলোকে অল্প জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। মটরশুঁটিগুলোকে কিন্তু একটু ভাপিয়ে নেব, পুরোপুরিভাবে সেদ্ধ কিন্তু করব না। মটরশুঁটিগুলোকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। একটি কড়াইতে সামান্য একটু সর্ষে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি 1 মুঠো রসুনের কোয়া, আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতোই দেবে। লো ফ্লেমে রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। রসুনগুলো হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মটরশুঁটি। স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মটরশুঁটিগুলোকে ভালো করে ভেজে নেব। মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি 1 আঁটি ধনেপাতা। ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। আমাদের সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে এলে একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এবার এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য সামান্য কিছুটা জল দিয়ে স্মুথ পেস্ট করে নিতে হবে। মটরশুঁটির স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এই মটরশুঁটি বাটার স্বাদ আরও বাড়িয়ে নেওয়ার জন্য একটি কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার তাতে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম কালো জিরে। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মটরশুঁটি। লো টু মিডিয়াম ফ্লেমে মটরশুঁটির পেস্টটাকে ততক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ না কড়াইয়ের গা থেকে ছেড়ে দিচ্ছে। দেখো মটরশুঁটি বাটাটা কড়াইয়ের গা থেকে ছেড়ে দিয়েছে। আমাদের মটরশুঁটি বাটাটা একদম তৈরি। এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে নেব। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে 1 থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।